জি, জি, ভালো আছি। স্যারকে চেনা, চেনা লাগছে মনে হচ্ছে আগে আসছিলেন। হ্যাঁ, গত সপ্তাহে আমি আসছি। ওয়াশিং মেশিন দেখে গিয়েছিল। আচ্ছা, আচ্ছা। খুবই ভালো একটা ডিসিশন নিয়েছেন যে আপনি আমাদের স্যামসাং ওয়াশিং মেশিন দেখেছেন, পছন্দ করেছেন। ইনশাআল্লাহ হয়তোবা যদি পছন্দ হয়ে যায়, ইনশাআল্লাহ পারচেজ করবেন। ভালো একটা সার্ভিস পাবেন। জি। তো স্যার কয় কেজির ভিতরে পাচ্ছেন? বাসায় মেম্বার 4 জন। আচ্ছা, তো কয় কেজি বলে? তো সেক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের এই 8 কেজি ওয়াশিং মেশিনটা দেখতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার রিসেন্টলি আসছে, একদমই নতুন একটা মডেল। আচ্ছা, দেখতে পারেন। আচ্ছা। এটা হচ্ছে ফ্রন্ট লোড দেখেন। আপনি ওয়াশিং মেশিন দেখার সময় কেনার সময় সব থেকে আগে যে বিষয়টা দেখে নেবেন সেটা হচ্ছে আপনার ভিতরে যে ড্রামটা। এই ড্রামটা হচ্ছে ওয়াশিং মেশিনের খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর স্যামসাং যে ড্রামটা ইউজ করছে আপনি দেখেন, এটার ওয়াটার এক্সিস্ট হোলগুলো দেখেন খুবই ছোট। যেখানে হচ্ছে আপনার কাপড় কখনো ছিঁড়ে বা বেঁধে যাওয়া, সুতা ওঠার কোনো সম্ভাবনা থাকবে না। এবং এই ড্রামটার নাম হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম, যেটা শুধুমাত্র আপনাকে স্যামসাং প্রোভাইড করতেছে। এছাড়া আমাদের পুরো ওয়াশিং মেশিনটাই কিন্তু আপনি অটোমেটিক্যালি পাচ্ছেন। জাস্ট এখান থেকে ওয়াশ থেকে সাইকেল সিলেক্ট করে দিলেই আপনার পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, মোটামুটি এখানে আপনার 85 থেকে 95 পর্যন্ত আপনার ড্রাই অপশনটা পাচ্ছেন। তো দেখেন অপশনগুলো দেখেন। আচ্ছা, এটাতে কারেন্ট বিল কেমন আসছে? স্যার একটা ব্যাপার জেনে খুব খুশি হবেন যে আমাদের এই মেশিনটা ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। আর ডিজিটাল ইনভার্টার টেকনোলজি হচ্ছে আপনার 3টা কাজ করে। একটা হচ্ছে এনার্জি সেভিং করে, সেকেন্ড হচ্ছে আপনার মোটরের লংজিভিটি বাড়ায়, আর থার্ড হচ্ছে আপনার যে ভাইব্রেশনটা হয় মেশিন রান করলে এই ভাইব্রেশনটা কম। তো আপনার এক্ষেত্রে খুবই কম বিদ্যুৎ বিল আসবে, খুবই কম বিদ্যুৎ বিল আসবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ওয়াশে আপনার 6 থেকে 7 টাকা খরচ হতে পারে। আচ্ছা, তো মান্থলি দেখা যাচ্ছে আপনি 30টা যদি ওয়াশ করেন সেক্ষেত্রে 160 টাকা 150 টাকার মতো বিল আসবে। আচ্ছা। আর আরও একটা ব্যাপার জেনে খুবই খুশি হবেন যে আমাদের এই ওয়াশিং মেশিনটা এখন আপনি যদি পারচেজ করেন তো এটার মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 20 বছর। আগে আপনি নিশ্চিত, হ্যাঁ আগে 10 বছর ছিল, রিসেন্টলি এটা 20 বছরে অন্তর্ভুক্ত হয়েছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো 20 বছরের চিন্তা যদি করেন তাহলে কিন্তু হিউজ একটা হ্যাঁ, লং টাইম। আচ্ছা, এটাতে কি গরম পানি এখন সুবিধা আছে? হ্যাঁ, এখানে এমনিকে হিটার দেওয়া আছে। আচ্ছা। যেখানে হচ্ছে আপনার গরম পানির অপশন আছে। তো যখন আপনার তাপমাত্রা প্রয়োজন, পানি গরম পানির প্রয়োজন, অটোমেটিক্যালি এটা নিয়ে দেবে। এইটা কি হচ্ছে মানে আমাকে প্রেস করতে হবে নাকি ইচ্ছা মতো? না, এখান থেকে দেখেন আমাদের অনেকগুলো ওয়াশ সাইকেল কিন্তু এখানে সিলেক্ট করা আছে। আচ্ছা, এখানে 15 মিনিটের একটা কুইক ওয়াশও করতে পারবেন আপনি, 2 কেজি কাপড় সর্বোচ্চ দিতে পারবেন। এছাড়া আপনার ডেলি ওয়াশ, ডেলি ক্লিনস বিভিন্ন অপশন কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনার এখানে কিন্তু একটা লাইট শো করবে আপনাকে, ইন্ডিকেটার শো করবে। তবে যে অপশনটা যাবেন এটা ঘোরালে সেই অপশনটা থেকে নিয়ে যাবেন। তো ওটা সিলেক্ট করার পরে দেন হচ্ছে আপনি এখান থেকে স্টার্ট দিয়ে দিবেন। তারপর যে আপনার টেম্পারেচার, ওয়াশ টাইম, রিন্স, এগুলো অটোমেটিক্যালি নিয়ে নেবে। এটা অটোমেটিক্যালি সেটা করা আছে। এবং যদি চান যে আপনি ম্যানুয়ালিভাবে করতে, তো সেই ক্ষেত্রে আমাদের পরবর্তীতে এই বাটনগুলোতে প্রেস করে কাজ করবে। এটা হচ্ছে সম্পূর্ণ কাজ। আপনি চাইলে ম্যানুয়ালিও আপনার মতো করে নিতে পারেন। এটা তো কালার হচ্ছে একটা কালার। হ্যাঁ, একটা কালারই স্যার, এটা অ্যাভেলেবল, একটা কালারই হয়। তো এটা প্রাইস কেমন আছে? এটার বর্তমান প্রাইস হচ্ছে 61,900 টাকা। আপনার বাসা কোথায়? বাসা হচ্ছে এই যে ব্যাংকক। আচ্ছা, আচ্ছা, আমরা সম্পূর্ণ ডেলিভারি এবং ইনস্টলেশনটা সম্পূর্ণভাবে ফ্রি করে দিই। আমাদের লোক গিয়ে আপনার বাসায় সেট আপ করে দেওয়া এবং হচ্ছে ডেলিভারিটাও সাথে ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এখানে প্রাইসটা যেটা আছে এখানে কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে? আচ্ছা, দেখেন এখানে হচ্ছে আপনার ডিসকাউন্ট করার কোনো অপশন নেই, যেহেতু স্যামসাং স্মার্ট প্লাজায় আসছে। তো এখানে কোম্পানি একটা প্রাইস ধরে দিয়েছে, তো এটার বাইরে যাওয়ার ক্ষমতা আসলে আমাদের নাই। তো আপনি আফটার সেল সার্ভিস যেটা বেস্ট একটা সার্ভিস পাবেন, যেটা আপনি অন্য কোথাও পাবেন না, আমাদের থেকে পাবেন। তো আপনার যদি কোনো প্রবলেম হয়, সাপোজ হচ্ছে আপনার এখানে যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলারে যদি প্রবলেম হয়, আপনি বুঝতেছেন না, ইনস্ট্যান্ট আমাদেরকে যদি কল করেন, আমি এটলিস্ট ইনস্ট্যান্ট আপনার বাসায় চলে যাবো। তো এইটুকু সিকিউরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারছি যে আপনি বেস্ট একটা সার্ভিস পাবেন যদি আমার কাছ থেকে প্রোডাক্টটা নেন। ওকে, ঠিক আছে।